এক বিকেলের নরম রোদে ছাদের ছোট্ট বাগানটা যেন গল্পের বই থেকে উঠে এসেছে। টবে টবে গাঁদা আর গোলাপের গন্ধে ভরে আছে চারদিক। রূপা হাতের কাঁচের গ্লাসে লেবুর শরবত নিয়ে ছাদের কোণে দাঁড়িয়ে আছে, আর দূর আকাশের মেঘগুলো একে অপরের সাথে খেলছে। ঠিক তখনই পেছন থেকে ধীর পায়ের শব্দ। রূপা ঘুরে দাঁড়াতেই দেখল আরিফ হাতে ছোট্ট একগুচ্ছ সাদা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, চোখে দুষ্টু হাসি। তোমার জন্য, সে বলল। রূপার চোখে অবাক ঝিলিক। এতদিন পরে ফুল? রূপা ঠোঁট ফুলিয়ে বলল। আরিফ কাছে এসে আলতো করে ফুলটা তার চুলে গুজে দিল। আজকে রোদটা তোমার হাসির মতো সুন্দর লাগছে, ভাবলাম এই সৌন্দর্যকে একটু ফুল দিয়ে আরো মিষ্টি করি। রূপার গাল লাল হয়ে উঠল। একটা মৃদু বাতাস বাগানের পাতাগুলোকে নাচিয়ে দিল। চারপাশ যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। আরিফ হঠাৎ রূপার হাত ধরে ছাদের রেলিংয়ের কাছে গেল। দূরে সূর্য ডুবে যাচ্ছে, আকাশ রঙিন। আরিফ ধীরে ধীরে ফিসফিসিয়ে বলল, জানো রূপা, প্রতিদিন তোমাকে নতুন করে ভালোবাসা শেখার মতো লাগে। যেন বিয়ের দিনটার প্রতিশ্রুতিটা আজও নতুন। রূপার চোখে নীরব জল। সে মাথা আরিফের কাঁধে রাখল। আমারও তাই লাগে, মৃদুস্বরে বলল সে। তুমি পাশে থাকলেই পৃথিবীটা অন্যরকম সুন্দর লাগে। নিজের শহরটা আলোয় জ্বলে উঠছে, আর তাদের দুজনের নিঃশব্দ আলিঙ্গনে আকাশের শেষ রংটা মিশে যাচ্ছে। সেই সন্ধ্যা যেন চিরকাল তাদের হৃদয়ে রয়ে যায়, দুজনের ভালোবাসার নীরব রোম্যান্টিক এক অমলিন মুহূর্ত।